কিভাবে হেঁচকি বন্ধ করবেন? হেঁচকি, যাকে হিক্কাও বলা হয়, ডায়াফ্রামের অনিচ্ছাকৃত সংকোচন, যার পরে গ্লটিস হঠাৎ বন্ধ হয়ে যায়, যা বৈশিষ্ট্যযুক্ত হাইক শব্দ তৈরি করে। যদিও হেঁচকি সাধারণত ক্ষতিকারক নয় এবং নিজে থেকেই চলে যাওয়ার প্রবণতা থাকে, সেগুলি কখনো কখনো বিরক্তিকর হতে পারে। হেঁচকি বন্ধ করতে সাহায্য করার জন্য এখানে কয়েকটি পদ্ধতি রয়েছে। আপনার শ্বাস ধরে রাখুন, একটি গভীর শ্বাস নিন এবং যতক্ষণ আপনি আরামদায়ক হতে পারেন ততক্ষণ ধরে রাখুন, অর্থাৎ অস্বস্তি না হওয়া পর্যন্ত। ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এই প্রক্রিয়াটি কয়েকবার পুনরাবৃত্তি করুন। এটি ডায়াফ্রাম রিসেট করতে এবং হেঁচকি বন্ধ করতে সাহায্য করতে পারে। জল পান করা। একটি শ্বাস নেওয়া বন্ধ না করে দ্রুত এবং ক্রমাগত 1 গ্লাস জল পান করুন। এটি কখনো কখনো হেঁচকি উপশম করতে সাহায্য করতে পারে। ঠান্ডা জলে চুমুক দিন। ধীরে ধীরে 1 গ্লাস ঠান্ডা জল পান করুন। ঠান্ডা তাপমাত্রা কখনো কখনো হেঁচকিতে সাহায্য করতে পারে। একটি কাগজের তোয়ালে ব্যবহার করুন। 1 গ্লাস জলের ওপরে একটি কাগজের তোয়ালে একটি একক স্তরে রাখুন এবং এটি দিয়ে পান করুন। এটি কখনো কখনো হেঁচকি বন্ধ করতে সাহায্য করতে পারে। একটি কাগজের ব্যাগে শ্বাস নিন। 1 বা 2 মিনিটের জন্য কাগজের ব্যাগে শ্বাস নিন এবং শ্বাস ছাড়ুন। এটি রক্তে কার্বন ডাই অক্সাইডের মাত্রা বাড়াতে সাহায্য করতে পারে, যা হেঁচকি বন্ধ করতে পারে। 1 চা চামচ চিনি গিলে নিন। এটি ভ্যাগাস নার্ভকে উদ্দীপিত করতে পারে এবং হেঁচকি বন্ধ করতে সাহায্য করতে পারে। লেবু বা টক জাতীয় আচারের টুকরো চুষুন। টক স্বাদ কখনো কখনো হেঁচকি প্রতিবিম্ব ব্যাহত করতে পারে। আপনার হাঁটু আলিঙ্গন করুন এবং 1 বা 2 মিনিটের জন্য আপনার বুকে আপনার হাঁটু আলিঙ্গন করুন। এই অবস্থান ডায়াফ্রাম শিথিল করতে এবং হেঁচকি বন্ধ করতে সাহায্য করতে পারে। জল দিয়ে গার্গল করুন। 1 গ্লাস গরম জল দিয়ে গার্গল করুন। গার্গল করার সংবেদন কখনো কখনো হেঁচকির প্রতিফলনকে বাধা দিতে সাহায্য করতে পারে। চাপ বিন্দু। বুকের হাড়ের ঠিক নিচের অংশে শক্তভাবে চেপে ডায়াফ্রাম এলাকায় মৃদু চাপ প্রয়োগ করুন। কয়েক সেকেন্ড ধরে রাখুন, তারপর ছেড়ে দিন। চুইংগাম কখনো কখনো গলায় বায়ুপ্রবাহ এবং উদ্দীপনা নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে। যদি হেঁচকি একটি বর্ধিত সময়ের জন্য, অর্থাৎ 48 ঘন্টার বেশি স্থায়ী হয় বা তাদের সাথে অন্যান্য সম্পর্কিত উপসর্গ থাকে, তাহলে আরও মূল্যায়ন এবং সম্ভাব্য চিকিৎসার জন্য একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সঙ্গে পরামর্শ করা গুরুত্বপূর্ণ। আশা করছি এই ইনফরমেটিভ ভিডিওটি আপনাদেরকে সাহায্য করতে পেরেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অবশ্যই করবেন।